হ্যালো বাচ্চা ছেলে রোজ কুনাস লাগছে একবারে কুনাস কোনো জায়গাটা মাল এসে থাকে তো তোর এই কুনারা একবারে কুনাস পড়ে নিতে খাদ্য বানাতে কুনাস তুই কুনাস লাগছে নইলে যাবি বুঝিস মাছগুলো একটা আছে তাহলে তুই না করতে নেই আকর্ষণীয় মাছ আগের কিছু রুই কাতল রোহিঙ্গা তো সব সিরিজ দিয়ে চলে সব ধরনের মাছই তো সিরিজ এর চেহারাটা একই দাড়ি আছে একবারে অরিজিনাল কালবা হচ্ছে হাবিব কি বলে পানি সব পানি ওজা পিওর তাইতো তো বাপর কোন ছিল দাম কম না অরিজিনাল আছে অরিজিনালটা 1 কেজি 1/2 কেজি হলে যে দাম ওই 1 কেজি 1.5 কেজি আর পুকুরের যে দাম ওইটা সাইডে যাচ্ছে যে এমনি চলে যাবে সব ছেড়ে দাও ছেড়ে দাও মামা ছেড়ে দাও গ্যাপ বুঝতে হবে ছেড়ে দাও